হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি সুমন এনএসডি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো মালয়েশিয়ার যেই ফ্রিজগুলো আছে আমরা কত করে বিক্রি করি তার দাম সম্পর্কে আজকে আপনাদের মধ্যে শেয়ার করব। আর আপনারা বলতে পারেন যে ভাই আমরা এই দাম দিয়ে কি করব, আসলে যেই বাংলাদেশে ফ্রিজগুলো বিক্রি করে কত দাম একটু দেখেন, মনটাও একটু ভালো লাগবে। সো তার জন্য আপনাদের মাঝে আমি শেয়ার করি। আর যারা মালয়েশিয়া আছেন, ঠিক আছে, আপনারা আমার দোকানে এসে নিতে পারেন। সো একই দাম রাখবো। ওকে, এগুলো হচ্ছে এক দরজার ফ্রিজ। এই যে এটা হচ্ছে ফ্রিজার, উপরে যেগুলো ফ্রিজার যে মাছ মাংস রাখে আর এইগুলো শাকসবজি রাখে, ঠিক আছে। এটা ব্র্যান্ড হচ্ছে শার্প। এগুলো আমরা বিক্রি করি মালয়েশিয়াতে 700 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকা 14,000 টাকা। এই যে 14,000 টাকা। এই যে আরেকটা আছে মিডিয়া ব্র্যান্ড, মিডিয়া এক দরজার ফিশ। উপরেরটা হচ্ছে ফ্রিজার মাছ মাংস রাখার জন্য, আর এটা হচ্ছে শাকসবজি রাখার জন্য। এইটাও বিক্রি করি আমরা 700 রিঙ্গিত, যা কিনা 14,000 টাকা। এই যে এটা আরেকটু বড়, ঠিক আছে, এটার ব্র্যান্ড হচ্ছে হাইসেন। এই যে উপরেরটা হচ্ছে ফিশ, আর উপরটা ফ্রিজার, নিচেটা হচ্ছে ফ্রিজ, নিচে শাকসবজি রাখার জন্য। এটা আমরা বিক্রি করি 800 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকা 16,000 টাকা। এটা হচ্ছে মিডিয়া আর একটু বড়, ঠিক আছে, এটা এক দরজার। এটা আমরা বিক্রি করি 800 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকা 16,000 টাকা। উপরে হচ্ছে ফ্রিজার, নিচে হচ্ছে ফ্রিজ, এই যে শাকসবজি রাখার জন্য। এগুলো হচ্ছে এক দরজা। কিন্তু আপনারা এক দরজা ফ্রিজ যদি ব্যবহার করেন, অবশ্যই খেয়াল রাখবেন এক দরজা ফ্রিজের মধ্যে যেই ফ্রিজারটা আছে, ঠিক আছে, এগুলোর মধ্যে আইস জমে, ঠিক আছে। এগুলোর মধ্যে এক দরজা সব ফ্রিজের মধ্যে আইস জমে। ওকে, এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ড 2 দরজার, ঠিক আছে, 220 লিটারের। এই যে এটা হচ্ছে ফ্রিজার আর এটা হচ্ছে ফ্রিজ। এই যে এটা আমরা বিক্রি করি মালয়েশিয়ার রিঙ্গিতে মাত্র 1000 রিঙ্গিত, 1980 রিঙ্গিত এরকম। সো এটার দাম হচ্ছে বাংলাদেশি টাকা 19 থেকে 20,000 টাকা। ওকে, আরেকটা ব্র্যান্ড হচ্ছে ইলেকট্রোলাক্স, ঠিক আছে, ইতালি ব্র্যান্ড, ইনভাইটার, ঠিক আছে, 5 স্টার। এটা হচ্ছে ফ্রিজার, উপরে ফ্রিজার আর নিচে হচ্ছে ফ্রিজ। এই যে এটা আমরা বিক্রি করি মালয়েশিয়াতে 1100 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকা 22,000 টাকা। ওকে, এটা হচ্ছে তোশিবা ফ্রিজ 280 লিটারের ফুলি ইনভাইটার একটা ফ্রিজ। এই যে ইনভাইটার, অনেক ইলেকট্রিক সেভ করে এই ফ্রিজটা। এই যে 5 স্টার ইলেকট্রিক সেভের, আর হচ্ছে 12 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি। আর উপরে হচ্ছে আপনার ফ্রিজার, এই যে ফ্রিজারটা বড় আছে। এই যে নিচে হচ্ছে ফ্রিজ আর শাকসবজি রাখার জন্য। এই যে এটা আমরা মালয়েশিয়াতে বিক্রি করি মাত্র 1150 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকায় মাত্র 23,000 টাকা। তোশিবার এত বড় একটা ফ্রিজ। এই যে ওকে, এই ব্র্যান্ডটা হচ্ছে ফেভার, এই যে ইতালির ব্র্যান্ড। এই যে ইতালির ব্র্যান্ড, ইনভাইটার না, নর্মাল। উপরটা হচ্ছে ফ্রিজার, এই যে ফ্রিজারটা অনেক বড় আছে। আর নিচে হচ্ছে ফ্রিজ, শাকসবজি রাখার জন্য। এটা আমরা বিক্রি করি মালয়েশিয়াতে 1400 রিঙ্গিত। এটা লিটার হচ্ছে 380 লিটারের ফ্রিজ, 380 লিটারের, যা কিনা বাংলাদেশের টাকা 28,000 টাকা। ওকে, এটা হচ্ছে মিডিয়া ব্র্যান্ডের 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি, ইনভাইটার না। এই যে এটা লিটার হচ্ছে আপনার 400 লিটার। এই যে এটা হচ্ছে ফ্রিজার, যেই ফ্রিজারের যেই ইয়েটা অনেক বড় আছে, জায়গাটা অনেক বড় আছে। আর এটা হচ্ছে ফ্রিজ, যেগুলো শাকসবজি রাখার জন্য। এই যে
শাকসবজি রাখার জন্য। এটাও আমরা বিক্রি করি মালয়েশিয়ার প্রাইস মাত্র 1400 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকায় 28,000 টাকা। এই যে এটা হচ্ছে হিতাচি ব্র্যান্ড, হিতাচি জাপান ব্র্যান্ড, 5 স্টার রেটিং আছে, যে ইলেকট্রিক সেভ করে। এই যে ইনভার্টার, ফুলি ইনভার্টার, একদম ডাবল কুলিং ফ্যান আছে এই জায়গার মধ্যে। আপনার এই ফ্রিজটা অনেক ভালো মানের একটা ফ্রিজ। আপনার ডুয়াল ফ্যান কুলিং, ইনভার্টার ইকোসিস্টেম, অনেক ইলেকট্রিক সেভ করে। এটা হচ্ছে ফ্রিজার, আর নিচে হচ্ছে ফ্রিজ, ঠিক আছে। নিচে এই যে জায়গাটা অনেক বড়, 420 লিটারের এই ফ্রিজটা, 420 লিটারের, ঠিক আছে। এইটা আমরা এই দেশে বিক্রি করি মাত্র 1600 রিঙ্গিত। এই যে কালারটা খুব সুন্দর, অনেক সুন্দর। এই যে দরজার যে ইয়াটা, ঠিক আছে, খুব অনেক সুন্দর। এটা আমরা বিক্রি করি 1600 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকা 32,000 টাকা। আমার মনে হয় এটা বাংলাদেশে বিক্রি করে 50,000 টাকার উপরে। এই যে এটা হচ্ছে শার্প ব্র্যান্ড হচ্ছে শার্প, ঠিক আছে। 12 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি, 5 স্টার রেটিং আছে, ঠিক আছে। ফুল জেটেক্স ইনভার্টার। এটা হচ্ছে 360 লিটার, এই ফ্রিজটা হচ্ছে 360 লিটার জেটেক্স ইনভার্টার, অনেক সেভ করে। জাপান ব্র্যান্ড, কিন্তু এখন বর্তমানে তৈরি করে ইন্দোনেশিয়া। এই যে নিচে হইছে ফ্রিজ, উপর হইছে ফ্রিজার, ঠিক আছে। এই যে ফ্রিজটা অনেক বড়। এটা আমরা বিক্রি করি 1300 রিঙ্গিত, মালয়েশিয়াতে বিক্রি করি 1300 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকায় মাত্র 26,000 টাকা। এই যে 26,000 টাকা। ওকে, আরেকটা ফিশ আছে হিতাচি, সেম কতক্ষণ আগে দেখছেন যে এইরকমই হিতাচি, 5 স্টার রেটিং, 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি, ডাবল কুলিং ফ্যান, ইনভার্টার, ফুলি ইনভার্টার। এটা হচ্ছে 460 লিটার, এই ফ্রিজটা হচ্ছে 460 লিটার, ইকোসিস্টেম, ডাবল কুলিং ফ্যান, ইনভার্টার। এই যে সেমি, এই যে ফ্রিজটা অনেক বড় আছে। এই যে সব কিছু দেখতে অনেক ভালো, হিতাচি ফ্রিজগুলো অনেক ভালো। এটা আমরা বিক্রি করি 1800 রিঙ্গিত, মালয়েশিয়ার টাকায়, মালয়েশিয়ার রিঙ্গিতে 1800 রিঙ্গিত হিতাচি ফ্রিজ, 460 লিটারের, ঠিক আছে। 1800 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকায় 36,000 টাকা পড়ে। ওকে, এটা হচ্ছে মিশুবিশি, এটা হচ্ছে মিশুবিশি, মেড ইন জাপানের মিশুবিশি, ফুলি ইনভার্টার, 5 স্টার রেটিং, আপনার কারেন্ট অনেক সেভ করে এটার মধ্যে। এটা হচ্ছে 430 লিটারের, এই যে ফ্রিজটা অনেক বড় একটা ফ্রিজ। উপরে হচ্ছে ফ্রিজার, আর নিচে হচ্ছে ফ্রিজ। নিচে যেই শাকসবজি রাখে এগুলো সব নিচে, আর উপরে হচ্ছে আপনার মাছ মাংস সব উপরে, ঠিক আছে। ইনভার্টার সিস্টেম অনেক সেভ করে কারেন্ট, অনেক ভালো একটা ফ্রিজ। আর আপনারা যদি আসেন, যদি মালয়েশিয়া যারা থাকেন, অবশ্যই ভালো একটা দাম দিব আপনাদের। আমরা এটা বিক্রি করি হচ্ছে মালয়েশিয়াতে মাত্র 1950 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকায় 39,000 টাকা, 38,000 টাকা, এইরকমই, ঠিক আছে। এটা হচ্ছে ফুলি গ্লাস সিস্টেম, টেম্পার গ্লাস, এটার উপরে সব গ্লাস, খুব ভালো একটা ফ্রিজ। ওকে, এটা হচ্ছে শার্প, অনেক বড় একটা ফ্রিজ, মেগা ফ্রিজ, ঠিক আছে। 750 লিটার এটা, এই যে 750 লিটার, অনেক বড় একটা ফ্রিজ, অনেক বড়, ফুলি ইনভার্টার, ঠিক আছে। ইনভার্টার সিস্টেম, প্লাজমা ক্লাস্টার, আয়োনাইজার, সব কিছু আছে। 12 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি, আর হচ্ছে আপনার 4 স্টার কারেন্ট রেটিং, অনেক সেভ করে ইলেকট্রিক। এই যে ফ্রিজটা দেখেন আপনারা, এটার দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, ঠিক আছে। এত সস্তা, 750 লিটারের একটা ফ্রিজ শার্পের, ঠিক আছে। এটার দাম হচ্ছে মাত্র 2700 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকা 52,000 টাকা পড়ে। আর এই ফ্রিজটা বাংলাদেশের টাকা 1 লাখ টাকাও পাইবেন না, ঠিক আছে, এত সস্তায় ফ্রিজ। এই যে অনেক বড় ফ্রিজারটায় দেখেন, মেগা ফ্রিজার এটা বলে, মেগা ফ্রিজার। এই যে অনেক বড় একটা ফ্রিজ।
সো যা কিনা বাংলাদেশের টাকা 52,000 টাকা পড়ে। ওকে, এটা হচ্ছে তোশিবা 660 লিটারের একটা ফ্রিজ, 660 লিটার, ঠিক আছে। এই যে এটা হচ্ছে অটোমেটিক আইস মেকার, ঠিক আছে, অটোমেটিক আইস মেকার এই ফ্রিজটার মধ্যে। আর ফ্রিজটা অনেক বড়, ফুলি ইনভার্টার, অনেক ইলেকট্রিক সেভ করে এটার মধ্যে, 660 লিটার। আর অটোমেটিক আইস মেকার এটা কীভাবে, এটার মধ্যে আপনার পানি দিতে হয়, এই যে উপরে আমি দেখাইতেছি। এই যে এটার মধ্যে যদি পানি রাখেন ভিতরে, বন্ধ করে দিয়ে তারপর এই যে এনে দিবেন, অটোমেটিক আইস হয়ে এই জায়গার মধ্যে পড়বে, ঠিক আছে, এই জায়গার মধ্যে আইস পড়বে, অটোমেটিক আইস মেকার এইটা। এই যে অনেক বড়, বিশাল বড় ফ্রিজ, ঠিক আছে। আপনারা দেখতেছেন কেমন জানি না, কিন্তু বাস্তবে এটা অনেক বড় একটা ফ্রিজ। গ্লাস সিস্টেম, টেম্পার গ্লাস, এটা হচ্ছে টেম্পার গ্লাস, 5 স্টার রেটিং, কারেন্ট অনেক কম খায়, কারেন্ট 12 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি। এই যে আর ডিসপ্লে এসে সব উপরে, ঠিক আছে। আপনি কী করবেন, যদি ইকো দেন তো অনেক সেভ করবে কারেন্ট। ফ্রিজার কন্ট্রোল সব এই জায়গার মধ্যে, সব সামনে। এটা হচ্ছে আমরা বিক্রি করি মালয়েশিয়ার টাকায়, মালয়েশিয়ার রিঙ্গিতে 3300 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকা 66,000 টাকা। এত বড় ফ্রিজ দেখেন, 66,000 টাকা, এত বড় ফ্রিজ। ওকে, এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ড তোশিবার, ঠিক আছে, 5 স্টার রেটিং, অনেক সেভ করে কারেন্ট। এই যে অনেক বড় ফ্রিজার, এই যে ফ্রিজটা অনেক বড় নিচে। এটা হচ্ছে 620 লিটারের একটা ফ্রিজ, 620 লিটার। এটা আমরা এদেশে বিক্রি করি মাত্র 2800 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকা 56,000 টাকা। এই যে 56,000 টাকাতে পেয়ে যাবেন এত বড় একটা ফ্রিজ। এই যে আরেকটা ফ্রিজ আছে শার্পের, এটাও 750 লিটারের, আয়নাইজার, প্লাজমা ক্লাস্টার, ইনভার্টার সব আছে, ঠিক আছে। এটা হচ্ছে আমরা বিক্রি করি 2600 রিঙ্গিত মাত্র, যা কিনা বাংলাদেশের টাকায় মাত্র 52,000 টাকা। এই যে অনেক বড় একটা ফ্রিজ, এই যে অনেক বড়। অনেক ফ্রিজ আছে 4 দরজার, 2 দরজার, সাইড বাই সাইড অনেক আছে, ঠিক আছে। আরেকটা ভিডিওর মধ্যে আজকে শেয়ার করব আপনাদের মাঝে। সো আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনের মধ্যে একটা টাচ দিয়ে রাখবেন, যাতে নতুন ভিডিও আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। ধন্যবাদ সবাইকে। সো দেখতে থাকুন আমার ভিডিওটা আর শেয়ার করুন। গাইস, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তার জন্য এই পর্যন্তই দেখাইলাম। নেক্সট আরেকটা ভিডিওর মধ্যে সবগুলো ফিস আপনাদের দেখাবো, বাকি যা আছে। সো প্লিজ সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।